নমস্কার বন্ধুরা। এই যে দুটো দুষ্ট পাখি, এরা আসলে পাখি নয়, এরা আমার হলো সকালের অ্যালার্ম ক্লক। এই দুটো প্রতিদিন ভোর 5টা থেকে 7টা পর্যন্ত খটক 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 করে বাজাতেই থাকবে। আর এটা আমার বাড়ি নয়, আমি দিদির বাড়িতে মাঝে মাঝেই বেড়াতে আসি এবং আমার ঘুম ভাঙে এদের বাড়িতে এই অ্যালার্ম ক্লকের জন্য। ঘুমোতে দেবে না, খট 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 আওয়াজ করবে। আসলে ব্যাপারটা হলো, কাচের রিফ্লেকশনে নিজের প্রতিচ্ছবি দেখতে পায় এবং ভাবে যে আর একটা পাখি রয়েছে, এবং এর ফলেই খট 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 আওয়াজ করে। আনইউজুয়াল অ্যালার্ম ক্লক, প্রতিদিনের এই ঘটনা। তো যখনই ভিডিও করতে যাই তখনই ওরা চুপচাপ হয়ে যায়। তো যাক গে, অনেক দিন পর আজকে চেষ্টা করেছি ওকে তোলানোর। সো মাই আনইউজুয়াল অ্যালার্ম ক্লক।